হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি ডক্টর চন্দ্রকান্ত। আজ আপনাদের শ্বাসকষ্টের সমস্যায় কী কী নিয়ম মানবেন এবং কীভাবে এটাকে ম্যানেজমেন্ট করবেন বাড়িতে, কীভাবে শ্বাসকষ্টের সমস্যায় কী ট্রিটমেন্ট করবেন, তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলো শুরু করা যাক। তো শ্বাসকষ্ট একটা মারাত্মক বিষয়। তো এটা বিভিন্ন কারণে, বিভিন্ন বয়সে এটা হতে পারে। তো এই যদি এটা হয়, তাহলে কী কী নিয়ম মানতে হবে এবং কীভাবে এটাকে ম্যানেজ করবে। তো শ্বাসকষ্টের সমস্যা এগুলো কিন্তু প্রায় বাড়িতেই দূর করা যায় যদি কিছু নিয়ম মানেন এবং কিছু প্রবলেমগুলো কারেকশন করে নেন। তো যদি হঠাৎ করে শ্বাসকষ্ট হয়, তাহলে তাৎক্ষণিক উপশমের জন্য কী কী করবেন। এক নম্বর হচ্ছে সামনের দিকে ঝুঁকে পড়ুন, অর্থাৎ আপনি চেয়ারে বসুন, পা মেঝেতে সমানভাবে রাখুন এবং সামান্য সামনের দিকে ঝুঁকে থাকুন। ফুসফুসের উপর চাপ কমাতে টেবিল বা হাঁটুতে হাত রাখুন। এবারে আপনাদের নাক দিয়ে শ্বাস নিয়ে আস্তে আস্তে করে মুখ দিয়ে ছাড়ুন। 4-7-8 টেকনিক, অর্থাৎ 4 সেকেন্ড ধরে নাক দিয়ে টানবেন এবং 7 সেকেন্ড ধরে ভেতরে হোল্ড করবেন এবং 8 সেকেন্ড ধরে হাওয়াটা বার করবেন। সেটা মোমবাতি নেভানোর মতো করে, ফু দেওয়ার মতো করে হাওয়াটা বার করবেন। শ্বাসকষ্ট কমানোর জন্য নাকের উপরে একটা পাখা, হাত পাখা বা যাতে ঠান্ডা বাতাস প্রবাহিত হয় সেটা খেয়াল রাখতে হবে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে ভেপার টেকনিক, অর্থাৎ ভেপার নিতে হবে, গরম জলের বাষ্প সেটা নাকের মাধ্যমে ভেপার নিতে হবে এবং ভেতরে যে শ্লেষ্মা সেগুলো দূর করবে এবং এয়ারওয়েটা ক্লিয়ার করবে। শুয়ে থাকলে, অর্থাৎ আপনি যদি শুয়ে থাকেন তাহলে মাথা উঁচু করার জন্য বালিশ দিয়ে মাথা উঁচু করে শুতে পারেন, অর্থাৎ একটু এলিভেটেড হয়ে শুতে পারেন। এটা কিন্তু ভালো উপকার হবে। শ্লেষ্মা ঠিক রাখতে পর্যাপ্ত পরিমাণে হাইড্রেশন ঠিক রাখতে হবে এবং গলা যাতে ভেজানো থাকে তার জন্য গরম জল বা ভেষজ চা পান করতে পারেন। মধু এবং আদা, অর্থাৎ শ্বাসকষ্ট কমাতে উষ্ণ গরম জলে মধু এবং আদা মিশিয়ে পান করুন। এছাড়াও হলুদের সাথে গরম দুধ পান করতে পারেন। এগুলো করার পাশাপাশি যদি পালস অক্সিমিটার থাকে তাহলে অক্সিজেন লেভেল, SpO2 লেভেল কত আছে সেটা চেক করতে পারেন এবং সেটা হচ্ছে 94 এর উপরে থাকলে সেটা নর্মাল, 94 এর থেকে নিচে নামলে পরপর প্রবলেমগুলো বাড়ে। যাদের শ্বাসকষ্ট হয় তাদের একটু SpO2 কম থাকে। তো আজকে জানলেন যে শ্বাসকষ্ট হলে তাৎক্ষণিক কী উপায় অবলম্বন করবেন তাতে শ্বাসকষ্ট কম হবে এবং শ্বাসকষ্টের জন্য নিয়মগুলো কী প্র্যাকটিস করবেন সেটা আজকে জানলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।